আসসালামু আলাইকুম। মুন্নি কুরুশের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে দেখাবো এই মাস্ক হোল্ডারটি কিভাবে তৈরি করতে হয়। এই মাস্ক হোল্ডারটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি লাল রঙের সামারিয়ান সুতা নিয়েছি, আর নিয়েছি কিছু বাটন নিয়েছি, আর নিয়েছি সুই সুতা, আর এখানে নিয়েছি 2.0 mm সাইজের হুক। তা চলুন শুরু করা যাক। শুরু করার আগে আমি বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, একেবারে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেন, যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আমি প্রথমে এখানে একটা ম্যাজিক রিং করে নিচ্ছি। ম্যাজিক রিং করে নিয়েছি। এখন আমি এখানে 3 চেইন করে নিব। 1 2 3 চেইন করার পরে আমি এখানে ম্যাজিক রিংয়ের ভিতরে 19 ডাবল ক্রোশ করে নেব। 19টা ডাবল ক্রোশ করে নিব। এভাবে আমি পুরো ম্যাজিক রিংয়ের ভিতরে কন্টিনিউ 19টা ডাবল ক্রোশ করে ফিরে আসব। আমি এখানে 19টা ডাবল ক্রোশ করে ফিরে এসেছি। 19 ডাবল ক্রোশ করে নিয়েছি। এখন ম্যাজিক রিংটা টেনে ছোট করে নিব। ছোট করা হয়ে গেছে। এখন আমি এটা এখানে ফার্স্ট 3 চেইন করেছি, যে ওই 3 চেইনের মাথায় এটা স্লিপ স্টিচ দিয়ে এভাবে জয়েন করে নিব। জয়েন করা হয়ে গেছে। এখন 3 চেইন করে নিব। 3 চেইন করে নিয়েছি। এখন আমি এখানে 7টা স্টিচে 7টা ডাবল ক্রোশ করে নিব। একটা চেইনের গ্যাপ করব, তারপর পরবর্তী স্টিচে আরেকটা ডাবল ক্রোশ করব, আরেকটা চেইনের গ্যাপ, তার পরবর্তী স্টিচে একটা ডাবল ক্রোশ করে নিব, একটা চেইনের গ্যাপ, তার পরবর্তী স্টিচে একটা ডাবল ক্রোশ করে নেব। একটা চেইনের গ্যাপ, তার পরবর্তী স্টিচে একটা ডাবল ক্রোশ, একটা চেইনের গ্যাপ। আমার এখানে 4টা ডাবল ক্রোশ করা হয়ে গেছে। 1 2 3 4 5 6 7 এই 7 ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। 1 2 3 4 5 6 7। এখন আমি 2 চেইন করব। 1 2 চেইন করে, না সরি, প্রথমে একটা চেইন করে নিয়ে এখানে এভাবে জয়েন করে নিব। জয়েন করা হয়ে গেছে। এখন 2 চেইন করব। 2 চেইন করে এখানে আরেকটা ডাবল ক্রোশ করে নিব। তারপরে একটা চেইনের গ্যাপ করব, তার পরবর্তী গ্যাপের ঘরে 2টা ডাবল ক্রোশ, একটা চেইনের গ্যাপ, তার পরবর্তী ঘরে 2টা ডাবল ক্রোশ। তারপরে আরেকটা চেইনের গ্যাপ, একটা, শেষ করে আমি 2টা ডাবল ক্রোশ করে নিয়েছি। আমার 7টা করে 7টা ডাবল ক্রোশেট করা হয়েছে। এখন একটা চেইনের গ্যাপ করে নিব, তার পরবর্তী ঘরে গ্যাপের ঘরে আমি এটা জয়েন করে নিব, তারপরে 2 চেইন করে নিব, তারপরে একই ঘরে সেমভাবে আমি এখানে চেইনের ঘর সহ 2টা ডাবল ক্রোশেট করে নিয়েছি। তার পরবর্তী চেইনের গ্যাপের ঘরে আমি 2টা ডাবল ক্রোশেট করে নেব।
তারপরে একটা চেনের গ্যাপ, তার পরবর্তী ঘরে দুইটা ডাবল ক্রোশেট, একটা চেনের গ্যাপ, তার পরবর্তী ঘরে দুইটা ডাবল ক্রোশেট, একটা চেনের গ্যাপ, দুইটা ডাবল ক্রোশেট, একটা চেনের গ্যাপ, তারপরে দুইটা ডাবল ক্রোশেট। আমার 7টা ঘরে 6টা ডাবল ক্রোশেটের ঘর তৈরি হয়েছে। 1 2 3 4 5 6। এভাবে আমার প্রতিটা ঘরে একটা একটা করে কমতে থাকবে। একটা চেন করে নিয়েছি, তার পরবর্তী ঘরে এটা জয়েন করে দিব, দিয়ে এখানে আমি দুইটার চেন করে সেমভাবে এখানে আমি চেনের ঘর সহ দুইটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি। একটা চেনের গ্যাপ, তার পরবর্তী ঘরে দুইটা ডাবল ক্রোশেট। একটা চেনের গ্যাপ করে ঘুরে গিয়ে এখানে জয়েন করে দিব ফার্স্ট চেনের গ্যাপের ঘরে, তারপরে দুইটা চেন নিয়ে আবারও সেমভাবে আমি এখানে চেনের ঘর সহ দুইটা ডাবল ক্রোশেট করেছি। একটা চেনের গ্যাপ, একটা চেনের গ্যাপ, যত উপর দিকে যাবে আমার একটা একটা ঘর করে কমবে। এখানে প্রতিটা স্টেজে আমি সেমভাবে কন্টিনিউ এটা করে যাব। এখানে আমি শেষ স্টেজে এসেছি। এখন আমি এখানে শেষ স্টেজে গিয়ে এখানে দুইটা চেনের ঘর সহ এখানে আমি মাঝখানে দুইটা ডাবল ক্রোশ করব। মোট দুইটা চেনের ঘর সহ আমার এখানে 4টা ডাবল ক্রোশ হবে। 1 2 চেন নিয়ে এখন এটা আমি এভাবে এখানে জয়েন করে নিব। আমার এক পাশ হয়ে গেছে। এই পাশটা আমি সেমভাবে এখানে করে নিব। এখানেও আমি এই পাশে দুইটা ঘর বাদ দিয়ে এখানে 3 নাম্বার ঘরে প্রথমে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এখানে এই পাশে আমি 7টা ঘরে 7টা ডাবল ক্রোশেট করে নিব, 7 ডাবল ক্রোশেট করে নিব। দুইটা চেন করে নিয়ে 3টা চেন করে নিয়ে তারপরে এখানে প্রতিটা ঘরে একটা একটা করে ডাবল ক্রোশেট করে নেব। একটা চেনের গ্যাপ, ওই পাশে যেভাবে করেছি এই পাশেও আমি সেমভাবে করে নিব। আরেকটা
7 এখানে আমার 7টা ডাবল ক্রোশেট করা হয়েছে। এই পাশেও আমার 2টা ঘর বাদ রেখে আমি মাঝখানে এখন আমি একটা চেন নিয়ে এখানে ঘরে প্রথম ঘরে একটা জয়েন করে নিয়েছি, তারপরে 2টা চেন করে নেব, 1 2 2টা চেন করে একই ঘরে 2টা ডাবল ক্রোশ চেনের ঘর সহ, তারপরে একটা চেন, তারপরে পরবর্তী গ্যাপের ঘরে 2টা ডাবল ক্রোশ, একটা চেন, তার পরবর্তী গ্যাপের ঘরে 2টা ডাবল ক্রোশ, আর একটা চেন, 2টা ডাবল ক্রোশ, একটা চেন, 2টা ডাবল ক্রোশ, আর একটা চেন, 2টা ডাবল ক্রোশ। আমি এখানে সেম ভাবে 7টা করে 7টা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন একটা চেন নিয়ে এইভাবে ঘুরে যাব, একটা চেন নিয়েছি। এখন পাশের ঘরে আমি গ্যাপের ঘরে এটা একটা সিঙ্গেল ক্রোশ নিয়ে এটা জয়েন করে নিয়েছি। ঘুরে গিয়ে এখন এখানে 2টা চেন করে একই ঘরে চেনের ঘর সহ 2টা ডাবল ক্রোশ করে নিয়েছি। তারপরে একটা চেনের গ্যাপ, তার পরবর্তী গ্যাপের ঘরে 2টা ডাবল ক্রোশ, একটা চেনের গ্যাপ, তার পরবর্তী ঘরে 2টা ডাবল ক্রোশ, একটা চেনের গ্যাপ, 2টা ডাবল ক্রোশ, একটা চেনের গ্যাপ, তার পরবর্তী চেনের গ্যাপের ঘরে 2টা ডাবল ক্রোশ, একটা চেনের গ্যাপ, তার পরবর্তী চেনের ঘরে 2টা ডাবল ক্রোশ, তারপর একটা চেন করে আবার ঘুরে গিয়ে আমি এখানে একটা সিঙ্গেল ক্রোশ করে নিয়েছি পাশের গ্যাপের ঘরে। এভাবে আমার এখানে 1 2 3 4 5 6 7টা করে 6টা ডাবল ক্রোশের ঘর হয়েছে। এইভাবে আমার উপরে যতটা উপরে যাব শেষ অবধি আমার এখানে প্রতিটা ঘরে সেম ভাবে একটা একটা করে কমতে থাকবে। আমি এভাবে প্রতিটা রাউন্ড কন্টিনিউ এটার মতো এই পাশের মতো করে নিব। আমি এই পাঁচটাও সেম ভাবে কন্টিনিউ করে ফিরে এসেছি। এখন আমি এটা লাস্টের রাউন্ডটা একবার দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ঘুরে গিয়ে এখানে চেনের গ্যাপের ঘরে একটা ডাবল সিঙ্গেল ক্রোশ করে নিয়েছি। এখন 2টা চেনের গ্যাপ করে একই ঘরে 2টা চেন করে মাঝখানে চেনের গ্যাপের ঘরে একই ঘরে 2টা ডাবল ক্রোশেট করে নিব। মোট আমার দুই পাশে 2টা চেনের ঘর সহ 4টা ডাবল ক্রোশেট হবে। জয়েন করে নিয়েছি। আমার এখানে শেষ হয়ে গেছে। এখন আমি এখানে একটা একটা বাটন সেট করে নিব। আমি সুতা দিয়ে এখানে একটা একটা বাটন দুই পাশে 2টা বাটন সেট করে নিব। এই পাশেও আমি সেম ভাবে আরেকটা বাটন সেট করে নিব। আমার এই পাশেও আমি আরেকটা বাটন সেট করে নিচ্ছি। আমার মাস্ক হোল্ডার তৈরি হয়ে গেছে। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।